খগান্তক ও মৃগান্তক ব্যাধের বনপ্রবেশ। খগান্তক মৃগান্তক দুই ভাই কালান্তক, উজ্জয়িনী নগর নিবাসী। প্রভাতে কাননে চলে, জলফাঁদ 7 নলে, বিহঙ্গম ধরে রাশি রাশি। করে ধরি ধনুস্বর, ভ্রমে ব্যাধ নিরন্তর, প্রাণী বধে বিবিধ প্রবন্ধে। ঊর্ধ্বমুখে চাহে সাক্ষী, বধে নানা জাতি পাখি। 7 নলা জাল 8 ফান্দে, ভর্জিত তণ্ডুল সনে, কাননে কলাই বুনে, রহে ব্যাধ ঝোপের আহরে। লুব্ধ ভক্ষণের আসে, ঝাঁকে ঝাঁকে জালে রইসে, নানা বিহঙ্গম বন্দি পড়ে। কপোত চাতক ফিঙ্গা, টেসকণা মাছরাঙ্গা, নারক সারস গাংচিল, বায়স বত্তিকা হংস, শ্বেতভাস কারু ধ্বংস, বাঙ্গাচূড়া বাবুই কোকিল। কুরব কুক্কুট কঙ্ক, কামি কোক কলবিঙ্ক, কলরব কলিঙ্গ কর্কট। কালকণ্ঠ কুপলাক্ষা, কুমার কাদম্ব পাখি, কারণ্ডব খঞ্চন কর্কট। ঊর্ধ্বমুখে কপিঞ্জলে, বন্দে ব্যাধ 7 নলে, বক আর বিন্ধে চকবে। গুড়গুড় ভাটুই ঘটা, টুনটুনি তাল চটা, নানাবিধ ফাঁদে বন্দি করে। হয় পুচ্ছ লোম ফাঁদে, শত শত পক্ষী বাঁধে, দলপিপি সবালি বাদুড়ে। কাঠঠুকরিয়া পেঁচা, টিয়া চটা কাদা খোঁচা, পানকৌড়ি বধে তাম্র চূড়ে। দৈব নিবন্ধন ফলে, সাবি শুয়া পড়ে জালে, ধবনী লোটায়ে শুয়া কাঁদে। রচিয়া ত্রিপদী ছন্দ, গান কবি শ্রী মুকুন্দ, মনোহর পাঁচালী প্রবন্ধে। সারি শুকের উপদেশ। শুন রে অবোধ ব্যাধ, কি তোর জীবন সাধ? কেন কর প্রাণীবধ পাপ? অধর্ম করিয়া নিত্য, পোষ্য বন্ধু দ্বারা পত্য, পরলোকে পাবে পরিতাপ। ক্ষুধা তৃষ্ণা সুখ দুঃখ, যেমন আপনা দেখো, সবে দেখো সেই অনুমানে। সবাকার অন্তর্যামী বুঝিয়া অনন্ত স্বামী, পরিতোষ দেন সবার মনে। বধিয়া অনেক দ্বিজ, সঞ্চয়িলে পাপ বীজ। কত করি পাও পক্ষী মাংসে, নিরীহ পক্ষীর শাপে, অতি গুরুতর পাপে। আচিরাতে মরিবা সব অংশে। যত দেখো ভাই বন্ধু, সবই পীড়িতের সিন্ধু। মইলে করে দিন 2 শোক, সকল কুটুম্ব মিলে পড়িবা যমের জালে। যতনে রাখো পরলোক, প্রাণীবধে দিয়া মন, সঞ্চয় করিয়া ধন। তুমি মইলে নিবে অন্য জন। যবে যাবে যম পথে, পাপ পুণ্য যাবে সাথে। যত দেখো সব অকারণ। কোপে পরিহর মতি, পুণ্যে কর অবগতি। বারেক রাখো মোর প্রাণ, খণ্ডিবে তোমার দুঃখ, বাড়িবে অনেক সুখ। আমালহ নৃপ সন্নিধান, হইল প্রিয়া তোর বশ, রাখো আপন যশ। আমি তোর লইলু শরণ, অনুগতে কৃপা যদি, কৃপা করে কৃপানিধি। তবে হবে ধর্মের রক্ষণ। শুনো ব্যাধ মহাশয়, যে জন শরণ লয়, প্রাণপণ তাহার কারণে। শরণ পালন গুণ,
শ্রবণ পাতিয়া শুনো, যেই কথা শুনিলু পুরাণে। সূর্যবংশে শিবি রাজা, সুতসম পালে প্রজা, দানে কল্পতরুর সমান। ত্যাজে যিনি নিজ বংশ, কেবল বিষ্ণুর অংশ। জীব নামে বংশের আখ্যান। দেখিয়া রাজার হৃদ হয়ে বড় সবিম্বিত। আইলা ধর্ম ছলিতে বাজারে। আদিদেব ধর্মরায় হইল সঞ্চানকায়। কপট করিল পুরন্দরে। কপট প্রাণের ভয়ে গগনে সুস্থির নহে, উপনীত রাজার সভায়। করিয়া উভয় পানি, বলে শুনো নৃপমণি। অনুগত হলেম তোমায়। সঞ্চান আসিয়া কয়, শুনো হে মহাশয়, এই খর্গ আমার আহার। কপট রাখিলে মোহে, ক্ষুধায় উদর দহে, এই কোন ধর্মের বিচার? শুনিয়া নৃপতি কয়, এমন উচিত নয়। অনুগত না দিব ছাড়িয়া। আর যেবা চাহ ভিক্ষা, দিব নানা জাতি পক্ষ। লইলু দান কপট মাঙ্গিয়া, যদিবা রাখিলে পক্ষ। আমাকে তো দেহ ভিক্ষা, নিজ মাংসে দেহ নৃপমণি। রাজা কইল অঙ্গীকার, আনে অসি খরধার। হাহাকার করে সবে শুনি। মাংস কাটি খানি খানি, সঞ্চানে কহেন বাণী। লহ মাংস করহ ভক্ষণ। এমত সাহস তার, অস্থিমাত্র হইল সার। তবু রাজা কুতূহল মন। এতেক জানিয়া মম্ম, কৃপা তারে কইল ধর্ম। অনুগত পালন দেখিয়া, তোর আমি হব বশ। রাখিবে আপন যশ, বল তুমি প্রতিজ্ঞা করিয়া। প্রতিজ্ঞা পালন কাম, বনবাস গেল রাম। সমুদ্র বান্ধিল কৌতূহলে। প্রতিজ্ঞা ব্রাহ্মণ শনে, লক্ষ্মণ গেলেন বনে। দৈত্যরাজ গেলেন পাতালে। পক্ষী মুখে নরবাণী, ব্যাদ সবিস্ময় মানি। শুকের বচনে দিল মন, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিয়া বন্ধ, বিরচিল শ্রী কবি কঙ্কন। সারি শুকের বন্ধন মুক্তি। শুকের বচনে ব্যাধ হইল মতিমান। বন্ধন কাটিয়া তার দিল প্রাণদান। কাটিল চেয়ারে ব্যাধ শুকের বন্ধন, করে বসাইয়া করে অঙ্গের মার্জন। নির্মল কাঞ্চন যিনি চরণের আভা, রত্নের প্রবর যিনি পালকের শোভা। ব্যাধ বলে, হেন পক্ষী কভু নাহি দেখি। আজি কি বা বিধি মোরে করিলেন সুখী? আজি হইতে সুখ তুমি হইলা মম গুরু। ধর্ম অবতার সুখ তুমি কল্পতরু। বৈষ্ণব জনার সঙ্গ নিস্তারের বীজ, তোমা হইতে ঘুচিল যতেক পাপ নিজ। আর না করিব কভু প্রাণিবধ পাপ। পাপ চিত্ত ঘুচাইলে ধর্মদাতা বাপ। শারীর বন্ধনে সুখ দুঃখ ভাবে চিতে, উড়িয়া বসিল গিয়া আখেটির হাতে। পক্ষী বলে, নিয়া চলো নৃপতির পাশ। সম্পদ বাড়াব তোর, পুরাব অভিলাষ। সারি সুখ লয়ে চলে ব্যাধ রাজপথে। পক্ষী দেখি নগরিয়া ধায় সাধে সাথে। কেহ বলে, পক্ষী মূল্য দিব 4 পণ।
কেহ বলে একখানি লহরে বসন। নগরিয়ার কথা ব্যাদ কানে নাহি শুনে, দণ্ডমাত্রে উত্তরিল নৃপতি সদনে। দাঁড়ি সম্ভাসিয়া গেল রাজবিদ্যমান, সারি সুখ ভেট দিয়া হইল নতিমান। সুখের পাখের আড়ে সারি হইল লুকি, পক্ষীর চরিত্র দেখি রাজা হইলা সুখী। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। রাজার সহিত সারিসুখের কথোপকথন। সারিসুখ করে প্রণিপাত, তোমার চরণ দেখি সফল হইল আঁখি, বড় ধন্য তুমি ক্ষিতিনাথ। শ্রীবৎস রাজার ঘরে কলধৌত পিঞ্জরে, আছিলাম সভায় পণ্ডিত। প্রতিনিধ নরনাথ অঙ্গে বুলাইত হাত, করিত চন্দনে বিভূষিত। শনিগ্রহ কৈলপীরা গেল রাজ্যপাট ছাড়রা, ১২ বৎসর বনবাস। চিন্তা নামে মহাদেবী রাজার চরণ সেবী, চলে রামা পতির সম্ভাস। ত্রিভুবনে সুদুর্লভা দেখিয়া তোমার সভা, যাহে নবরত্নের বিচার। যুক্তি করি যায়াসনে আইলু তোমার স্থানে, দেখিতে তোমার ব্যবহার। প্রিয়া নানা ফল রসে আইলু তোমার দেশে, নানা কাব্য বিচার প্রবন্ধে। ভ্রমিতে তোমার দেশ বহু পাইলাম ক্লেশ, বান্ধা গেলাম চর্মময় ফান্দে। পরাণ রক্ষার আশে কহিল মধুর ভাষে, এই ব্যাধ গুণের সাগর। আর না করিহ বধ, বাড়াইব সম্পদ, লয়ে চলো নৃপতি গোচর। সত্য করিয়াছি বাণী, শুনো নৃপচূড়ামণি, বাড়াইও ব্যাধের সম্মান। শান্তি কথা কুতূহলে থাকিব তোমার স্থলে, ক্ষিতিনাথ করহ অবধান। পক্ষী মুখে নরবাণী নৃপতি বিস্ময় গণি, দিল ব্যাধে অনেক কাঙ্কন। রচিয়া ত্রিপদী ছন্দ, গান কবি শ্রী মুকুন্দ, চক্রবর্তী শ্রী কবি কঙ্কন। প্রহেলিকা। প্রহেলিকা কহে সুখ রাজার সমাজে, নৃপতি আদেশে পণ্ডিতগণ বুঝে। বিধাতা নির্মিত ঘর নাহিক দুয়ার, যোগেন্দ্র পুরুষ তাই আছে নিরাকার। যখন পুরুষ বর হয় বলবান, বিধাতার ঘর ভাঙ্গি করে খান খান। মস্তকে করিয়া আনে হয়ে যত্নবান, বিনা অপরাধে তারে করে অপমান। অপমানে গুণ তার দূর নাহি যায়, অবশ্য করিয়া দেয় সম্বল উপায়। বিষ্ণুপদ সেবা কয়ে বৈষ্ণব সে নয়, গাছের পল্লব নয় অঙ্গে পত্র হয়। পণ্ডিতে বুঝিতে পারে দুচারি দিবসে, মূর্খেতে বুঝিতে নারে বৎসর ৪০। বেগে ধায় রথ নাহি চলে এক পা, না চলে সারথি তার পসারিয়া গা। হেয়ালি প্রবন্ধে হে পণ্ডিত দেহমতি, অন্তরিক্ষে ধায় রথ ভূতলে সারথি। শিবস্থানে নিবসে পুরের ২ সার, ভালো মন্দ সবাকার করো এ বিচার। বিচার করিয়া সেই রহে মৌনশালী, পুরস্কার করে তার মুখে দিয়া কালি। তরু নয় বনে রয় নাহি ধরে ফুল,
ডাল পল্লব তার অতি সে বিপুল। পবনে করিয়া ভর করয়ে ভ্রমণ, বনেতে থাকিয়া করে বনের পীড়ন। তৃষ্ণায় আকুল বড় জল খাইলে মরে, স্নেহ না করিলে সে তিলেক নাহি তরে। উগারয়ে অন্য বস্তু অন্য করে পান, সখা সঙ্গে আলিঙ্গনে ত্যাজয়ে পরাণ। দেখিতে রূপস দুই মুখ এক কায়, এক মুখে উগারয়ে আর মুখে খায়। মরিলে জীবন পায় হুতাশ পরশে, ভুজহ পণ্ডিত ভাই সভা মাঝে বৈশে। জীয়ন্ততে মৌনী সে মরিলে ভালো ডাকে, অঙ্গেতে নাহিক ছাল বিবিধ বিপাকে। অবশ্য আনয়ে নব মঙ্গল বিধানে, হেয়ালি প্রবন্ধে কবি কঙ্কনেতে ভনে। বঙ্গে বৈশে নানা স্থানে ভ্রমে চারি ভাই, জীবকালে স্থানে স্থানে মরণে এক ঠাই। পণ্ডিতে বুঝিতে নারে মূর্খে কিবা জানে, হেয়ালি প্রবন্ধে কবি কঙ্কনেতে ভনে। এক বর্ণ নহে সে অনেক বর্ণকায়, আপনি বুঝিতে নারে পরেরে বুঝায়। শ্রী কবি কঙ্কন গায় হেয়ালি রচিত, 12 মাস 30 দিন বান্দেন পণ্ডিত। এক ঘরে জন্ম তার 2 সহোদর, এক নাম ধরে সে 2 কলেবর। প্রবল জীবন সেই না ধরে জীবন, হেয়ালি প্রবন্ধে কহে শ্রী কবি কঙ্কন। দেখি ভয়ঙ্কর অতি বিপরীত কায়, ব্যাঘ্র ভাল্লুক নহে পথিক ডরায়। শ্রী কবি কঙ্কন কহে বিপরীত বাণী, ধরাধর নহে সেই বরিশয়ে পানি। আঁখিতে জনম তার নহে আঁখিমল, মারি কাটি বান্দি ধরি নহে দুষ্টখল। মারিলে মধুর বলে নহে সাধুজন, হেয়ালি প্রবন্ধে কহে শ্রী কবি কঙ্কন। জন্ম হইতে গাছ বায় রুধিব ভক্ষণ, 2 জনে জড় হইলে অবশ্য মরণ। মরণ সময়ে নব ছাড়ে হুহুঙ্কার, শ্রী কবি কঙ্কন গান হেয়ালি সার। রাজার সহিত শুকের কথোপকথন। প্রশ্ন করি, ওহে পক্ষ, এই বড় অসুখ্য, বর তুমি শাস্ত্রে বিশারদে। অনভিজ্ঞ নহ শাস্ত্রে, পড়িলে দৈবের অস্ত্রে। তবে কেন আখেটির ফাঁদে? শুনো শুনো দণ্ডরায়, নিবেদি তোমার পায়। দৈব দোষে বুদ্ধি গেল নাশ, সুবুদ্ধি পুরস্কারে দৈবে কি লঙ্ঘিতে পারে? শুনহ পূর্বের ইতিহাস। লোহিত চর্মের ফাঁদে, পাকা খজ্জুরের গন্ধে, দেখি লোভে হইল তরল। দারুণ দৈবের দশা আছিল বন্ধন দশা, দৈবযোগে না হইল বিফল। ধর্মপুত্র নিপমণি যথা ভীম গদা পানি, গান্ডীব ধরেন ধনঞ্জয়। কি কব পুণ্যের লেখা বাসুদেব যার সখা, তথা কেন হইল শত্রু ভয়। সকল গুণের ধাম ভানু বংশে রাজা রাম, কোদণ্ড ধরেন রঘুমণি। রাম সহ গেলা বন, সীতা হবে দশানন। রামায়ণে এই কথা শুনি, চন্দ্রবংশে রাজা নল, দৈব তারে কইল বল। পাশাতে হারিল নিজ দেশ, পিতৃদেশ পরিহরি, সঙ্গে দময়ন্তী নারী। কাননেতে করিল প্রবেশ, সুদেব শ্রীবৎস রাজা, যারে সবে করে পূজা। দৈবদোষে শনি পীড়ে তাই, হয় গজ পরিহরি। দাস দাসী নিজ নারী, মহাদেবী
পশ্চাতে গোড়ায়। চিন্তা দুঃখে ক্ষীণ দেহ, দেখে না সম্ভাসে কেহ। উপবাস প্রথম বাসবে, ক্ষুধায় আকুল বায় পদব্রজে চলে যায়, যায়া সহ কানন ভিতরে। বাজছিল শনি সাথে, আসি দেখা দিল পথে, হইয়া মিন চারিটি শকুলে। চিন্তা দুঃখে অতি ক্ষীণ, পেয়ে চারি শোল মিন, দিল মহাদেবীর অঞ্চলে। কহিল পোড়াও মাছে, সুবন্ধে রাখো কাছে, স্নান করি আসি নদী জলে। এতেক বলিয়া রায় স্নান করিবারে যায়, বাণী যত্নে পোড়াই শকুলে। পোড়াইয়া চন্দ্রমুখী ভস্যেতে মলিন দেখি, পাখালিতে নীল সরোবর। সুনহ দৈবের মায়া, মৎস্য গেল পলাইয়া, রানী অধমুখী লজ্জা ভরে। মৎস্য খাইবার আসে, রাজা স্নান করি আসে, শুনে পোড়া মৎস্য পলায়ন। হৃদয়ে ভাবিয়া ব্যথা, রাজা হইল হেট মাথা, বাণী কইল এ মৎস্য ভক্ষণ। এই হেতু দুইজনে বিচ্ছেদ হইল মনে, নিজ ভার্যা ত্যাজে নৃপমণি। বুদ্ধিনাশ দৈবদোষে, শ্রী কবি কঙ্কন ভাসে, এই কথা বনপর্বে শুনি। পিঞ্জর গঠনার্থে ধনপতির গৌড়দেশে গমন। রাজা বলে, হেন পক্ষী কভু নাহি দেখি, আমাকে করিল বিধি আজি বড় সুখী। রাজা বলে, ঝাট আনো সুবর্ণ পিঞ্জর, ঘৃত অন্ন দিয়া পক্ষী তোর সহ সত্তর। এ কথা শুনিয়া পাত্র হেট করে মাথা, পিঞ্জর গাড়িতে কারিগর নাহি হেথা। গৌড় নগরে হয় পিঞ্জর উৎপত্তি, তথাকারে পাঠাও বেনিয়া ধনপতি। পাত্রের ইঙ্গিতে রাজা বুঝিল অন্তরে, ধনপতি ভায়া যাও গৌড় নগরে। গৌড়দেশীয় রাজার সহিত ধনপতির পরিচয়। রাজার চরণে সাধু করে নিবেদন, দুই যায়া মাত্র ঘরে নাহি অন্যজন। নৃপবর বলে, সব বুঝিলাম ভায়া, দুঃখ লাগে ছাড়িয়া যাইতে ছোট যায়া। তেই তোমা পাঠাইতে সর্বদা বিহিত, পিঞ্জর লইয়া তুমি আসিবা তরিত। লজ্জায় হাসিয়া সাধু কইল অঙ্গীকার, নৃপতি প্রসাদ দিয়া কইল পুরস্কার। কাঞ্চন জুখিয়া লয়ে কইল বিদায়, বিলম্ব করিতে নারে নৃপের আজ্ঞায়। ঘরকে যাইতে নাহি রাজার আদেশ, দূত মুখে লহনারে কহে সবিশেষ। পিঞ্জর আনিতে সাধু চলিল সত্তরে, প্রথম প্রবাস তার মজলিশপুরে। বারবকপুরে গেলা দ্বিতীয় দিবসে, বিশ্রাম করিয়া চলে নিশি অবশেষে। বালিঘাটা উত্তরিল দোলার ধাইনি, বন্ধন ভোজন করি পোহাল রজনী। রাত্রি দিবা চলে সাধু না করে রন্ধন, ক্ষীরখণ্ড দধি কলা করয়ে ভোজন। শীতলপুরে উত্তরিল চতুর্থ দিবসে, বড় গঙ্গা পার হয়ে গৌড়েতে প্রবেশে। রাজভেট লয় সাধু ঝুঝরিয়া ভেড়া, পার্বত্য টাঙ্গন তাজি লইল দুই জোড়া। কান্দি বান্ধা নিল রঙিন নারিকেল, ঘড়ায় পুরিয়া নিল লাড়ু গঙ্গা জল। রাজার সভায় সাধু হইল উপনীত, প্রণাম করিয়া ভেট রাখে চারি ভীত। বসিবারে আদেশ করিল নৃপবর,
নৃপাদেশে আসনে বসিল সদাগর। পরিচয় জিজ্ঞাসে নৃপতি গুণবান, কোন দেশে বসতি, তোমার কিবা নাম? পরিচয় দেয় সাধু রাজার চরণে, অভয়া মঙ্গল কবি কঙ্কনেতে ভনে। গৌড়দেশীয় রাজার সহিত ধনপতির পরিচয়। সাধু বলে, মহাশয়, দেই আত্মপরিচয়, আমার বসতি উজ্জয়িনী। প্রজার পালনে রাম, সমস্ত গুণের ধাম, বিক্রম কেশরী গুণমণি। সুশীতল সুধাকর, বামবৎ ধনুর্ধর, রূপে মীন কেতুর সমান। পাত্রতার হরিহর, জনার্দন দ্বিজবর, পুরোহিত বিদ্যার নিধান। রাজার কৃপায় বায়, আমি সদাকর তাই, ধনপতি দত্ত অভিধান। উৎপত্তি বণিক কুলে, নিবেদি চরণতলে, যেই কামে আমার পরাণ। ব্যাদবন্দি করি বনে, ভেট নৃপতির স্থানে, আনিয়া দিলেক সারি সুখ। পক্ষীশাস্ত্র কথা কয়, তাহা শুনি অতিশয়, নবনাথ পাইল কৌতুক। দেখিয়া তাহার রূপ, পুরট পিঞ্জর ভূপ। গড়াইতে করিল যতন, সে দেশে কামিনা নাই, পাঠালেন তব ঠাঁই, আপ্তভাবে নৃপতি নন্দন। সাধুর বচন শুনি আনন্দিত নৃপমণি, অবিলম্বে আনে কারিগর। প্রসাদ করিয়া তারে দিল পিঞ্জরের তরে, যতনে জুখিয়া পরিকর। কর্মী পুটাঞ্জলি কয়, অবিরত মাস 6, যদি করি 10-20 জনে, তবে সে পিঞ্জর হয়, না হলে তরিতে নয়। নির্মাইব যদি সুগঠনে, আদেশিল মহিপাল, তথায় পাতিল শাল। গড়ে করধৌত কারিগর, সাবধানে পিটে পড়ে, ভঙ্গিতে কেহ ভরে। দেখিয়া হরিশ সদাগর, জাতিয়া গাঁথিয়া সোনা, সারাশিতে টানে গুণা। নিরূপণ সুতার সঞ্চার, সাবধানে কেহ আটে, ছেয়ানিতে কেহ কাটে। কোনজন বিবিধ প্রকার, 5 পাড়ি 4 খুঁটি, বিচিত্র বলিয়া কুটি। চারিকাল করিল চৌরস, বান্ধিয়া সোনার গিরা, বসায় পাথর হীরা। রূপা দিয়া করিল কলস, চারিকোণে গড়ে আর, চারি চারি শুয়া তার। উল্টিয়া পিঠে বহে মুখ, নানা রত্ন করি পাখে, গবাক্ষ সম্মুখে রাখে, মনোহর নয়ন কৌতুক। আজি কালি বলে নিত্য, নৃপতি সহিত প্রীত, পায় ধনপতি সদাগর। রাত্রি দিবা খেলে পাশা, ভক্ষণ সময়ে বাসা, যাওয়া মাত্র পাশরিল ঘর। গৌড়েতে রহিল সাধু, মন্দিরে লহনা বধূ। খুল্লনার করয়ে পালন, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিল বন্ধ, চক্রবর্তী শ্রী কবি কঙ্কন। খুল্লনার প্রতি লহনার একান্ত স্নেহ। সাধু গেলা গৌর পথে, লহনার হাতে হাতে খুল্লনা করিয়া সমর্পণ। পালয়ে স্বামীর সত্য, জননী সমান নিত্য, খুল্লনার করয়ে পালন। যবে 6 দণ্ড বেলা, কুঙ্কুমে তুলিয়া মলা। নারায়ণ তৈল দিয়া গায়, হইয়া প্রাণের সখী, শিবে দিয়া আমলকি। তোলা জলে স্নান করায়, আপনি লহনা নারী। শিরেতে ঢালয়ে বাড়ি, পরিবারে যোগায় বসন। করেতে চিরুনি ধরি, কুন্তল মার্জন করি। অঙ্গে দেয় ভূষণ চন্দন। যবে বেলা দণ্ড 10,
হেম থালে 6 রস, সহিত যোগায় অন্নপান। ভুঞ্জয়ে খুলল না নারী, কাছে থই হেম ঝাড়ি, লহনার খুলল না পরাণ। ওদন পায়স পিঠা, 50 ব্যঞ্জন মিঠা, অবশেষে ক্ষীরখণ্ড কলা। পারসে লহনা নারী, গায়ে দেখি ঘর্ম বাড়ি, পাখা ধরি বেজয়ে দুর্বলা। অন্ন খাই লজ্জা করি, যদি বা খুলল না নারী, লহনা মাথায় দেয় কিবা। দুসতিনে প্রেম বন্ধ, দেখিয়া লাগয়ে ধন্ধ, সুবর্ণে জড়িত যেন হীরা। ভোজন করিয়া নারী, আচমন করে ফিরি, জল আনি যোগায় দুর্বলা। খট্টায় পাতিয়া তুলি, টাঙ্গায় মশারি জালি, শয়ন করয়ে শশীকলা। কর্পূর বাসিত গুয়া, তাম্বুল যোগায় দুয়া, সুগন্ধি চন্দন দেয় গায়ে। সুগন্ধি মালতী ফুল, ফিরে যাহে অলিকুল, মালাকার আনিয়া যোগায়। বিকালে ব্যঞ্জন 10, পরিষ্টে টাবার রস। ভোজন করয়ে কলাবতী, কর্পূর তাম্বুল লয়ে, দুসতিনে থাকে শুয়ে, একত্র শয়ন দিবারাতি। প্রেম বন্ধে 2 সতিনে, দেখিয়া দুর্বলা মনে, 7-5 ভাবে দুঃখমতি। করিয়া চণ্ডিকা ধ্যান, শ্রী কবি কঙ্কন গান, দামুন ন্যায় যাহার বসতি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।